আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জানাই, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে সুন্দর করে সৃষ্টি করে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। এখান থেকে আমি হাকিম পাস করেছি। দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ আপনাদের মাঝে বিভিন্ন প্রকারের ভেষজ গাছগাছরা, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় ইত্যাদি সম্পর্কে, বিভিন্ন রোগ সম্পর্কে সম্পূর্ণ ইউনানি, আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসার মাধ্যমে আপনাদেরকে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। আমার চেম্বার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আমি প্রায় 15 বছর যাবৎ আপনাদের মাঝে চিকিৎসক হিসেবে সুনামের সাথে চিকিৎসা দিয়ে আসছি। রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক এবং চিকিৎসা বিষয়ক ইউটিউব চ্যানেল। আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করতে যাচ্ছি কফ, কাশ, ঠান্ডা নিয়ে। এই কফ, কাশ, ঠান্ডার মধ্যে আবার বিভিন্ন ভাগ আছে, যেমন অ্যাজমা হতে পারে এবং ব্রঙ্কাইটিস, টনসিলাইটিস, তাছাড়া সর্দি, কাশি, এগুলো তো আছে। অনেকের দীর্ঘদিন যাবৎ কফ, কাশ, ঠান্ডায় ভোগার কারণে অনেক সময় কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায় এবং কফের সাথে রক্ত মিশ্রিত কফ বের হয়। এসব রোগীদের ক্ষেত্রে আমি দীর্ঘদিন যাবৎ একটি ঔষধ রোগীদের দিয়ে আসছি সুনামের সাথে এবং রেজাল্ট খুব চমৎকার। তাই আপনাদের মাঝে আজকে এই সিরাপটি সম্পর্কে আলোচনা করব। এর নাম ভারেক্স প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন এটি ভারেক্স প্লাস। এটি মূলত ঐক্য আয়ুর্বেদিক বাংলাদেশ, মানিকগঞ্জ বাংলাদেশ আয়ুর্বেদিক একটি ঔষধ। এটি মূলত ক্ষয়কাশ, ক্ষয়রোগ, রক্তপিত্ত, শ্বাসতন্ত্রের দুর্বলতা, শ্বাসকষ্ট, হাঁপানি, উরক্ষত ও গলার যাবতীয় রোগের, ফুসফুসের এক কথায় শ্বসনতন্ত্রের যাবতীয় রোগের কাজ করে থাকে। এটি মূলত সম্পূর্ণ ভেষজ গাছগাছরার মাধ্যমে তৈরি। এটি যদি আপনার 6 মাস থেকে শুরু করে 1 বছর পর্যন্ত 1 চামচ করে 3 বেলা খাওয়া যায়। 1 বছর থেকে শুরু করে 3 বছর পর্যন্ত 1.5 চামচ করে 3 বেলা সেবন করা যায়। তাছাড়া পূর্ণবয়স্ক যেসব রোগী 12 বছর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত 4 চামচ পরিমাণ এই ভারেক্স প্লাস সিরাপটি সেবন করলে আপনারা কফ, কাশ, ঠান্ডা থেকে নিরাময় সম্ভব। তাছাড়া পাশাপাশি আপনারা ইচ্ছা করলে আদা খেতে পারেন। আদা কফ, কাশ, ঠান্ডা উপকার। এর সাথে আপনারা একটি ভেষজ মিক্সার বা চায়ের মতো করে খেতে পারেন। এখানে আপনার আদার রস নেবেন 1 থেকে 2 চামচ পরিমাণ, তুলসী পাতা নেবেন 8 থেকে 10টি এবং লং, যেটা নাকফুলের মতো দেখতে, এই লং নেবেন 5-7টি নেবেন। নিয়ে লংটা সেই চা এই পানিতে দিয়ে 1 কাপ পরিমাণ বা 1.5 কাপ পরিমাণ পানি কুসুম গরম করে এই ঔষধের সাথে যদি সেবন করতে পারেন, আশা করি সুফল পাবেন। তাছাড়া আমি আপনাদের মাঝে
যেসব রোগের চিকিৎসা করে থাকি। মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, পুরুষের ক্ষয়রোগ, স্বপ্নদোষ, হাত পায়ের জ্বালাপোড়া, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাব 2-3 নালে হওয়া, কিডনিতে এবং মূত্রথলিতে পাথর হওয়া, এটি জাওয়ারিস, জরুনি একটি হালুয়া আছে ইউনানি ফর্মুলারি অনুযায়ী। এই হালুয়াটি এবং সাথে বুজুরি সিরাপ বা অ্যালকোহলি সিরাপ যদি একটি লোক দীর্ঘদিন খেতে পারে, তাদের মূত্রতন্ত্রের বা কিডনির পাথর গুঁড়ো হয়ে বেরিয়ে যায় ইনশাল্লাহ। আল্লাহর সৃষ্টি গাছগাছরা আল্লাহ পাক সৃষ্টি করছে মানব সেবার জন্য। মানুষ বেইমানি করতে পারে, কিন্তু আল্লাহর সৃষ্টি গাছগাছরা বেইমানি করে না। তাছাড়া মহিলাদের এবং পুরুষের গোপনীয় রোগের চিকিৎসা করে থাকি। যৌন রোগ সহ বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি আমি সম্পূর্ণ ইউনানি, আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসার মাধ্যমে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।